এক কাপ চা বা কফি নিতে পারবেন। একটা চাপ দিবেন, এখান থেকে কফি বের হয়ে চলে আসবে। 3.5 লিটারের ইলেকট্রিক ফ্লাক্স, এটাতে গরমও থাকে। ভিতরে হলো সম্পূর্ণ স্টিল। একটু দেখাই দিই দর্শকদের। এই যেটা লক করলে এটা পাঁচ করলে আর পড়বে না, এই যে না, এখন এটা লক করে দিলাম, এখন পাঁচ করলে এটা আপনি সুন্দর বাইরে হবে। ক্যারি করার সিস্টেম আছে, এখানে ফ্লাক্স সিস্টেম আছে, এই যে তার দিয়ে আপনার লাইন দিয়ে দেখেন একবার ডাইরেক্ট লাইনে কিন্তু আপনি গরমও করতে পারবেন, আবার আপনি স্টোরেজ করে গরম রাখতেও পারবেন। বাটি সহকারে হট এন্ড কুল। এটা আপনার 24 ঘন্টা বলে, আমি 24 ঘন্টা দিচ্ছি না ভাই, কেউ 24 ঘন্টা খাবার রেখে খায় না, যে খাবারটা গন্ধ হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, শীতের সময় কিছু স্পেশাল আইটেম নিয়ে আজকে একটা ভিডিও আমরা সাজিয়েছি। অলরেডি চলে এসেছি নিউ ভাই ভাই কোকারিজে। আর আজকে আমার সামনে দেখতে পারতেছেন কিছু ইলেকট্রিক ক্যাটেল আছে, একটু বড় সাইজের, যেগুলো কিন্তু আপনি পানি স্টোরেজ করে রাখতে পারবেন, একদম গরম পানি কিংবা চা খান কিংবা কফি খান, যেটাই আপনি লং টাইম স্টোরেজ করার জন্য। এই পাশে এইখানে কিছু স্পেশাল আইটেম আছে, যেটা হচ্ছে টিফিন ক্যারিয়ার মিল্টনের। আচ্ছা, আর এটা কি খাবার টাবার গরম থাকবে অনেক সময়, বহু সময় থাকবে, হট এন্ড কুল। আচ্ছা, অনেক কনফিডেন্ট নিয়ে কিন্তু আমাদের কাশেম ভাই কথাগুলো বলতেছে। তো কাশেম ভাই কোথায় পাবেন? নিউ ভাই ভাই কোকারিস, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 104, 105। আর অনেক প্রোডাক্ট কিন্তু ভাই শোরুমে। আজকের প্রোডাক্টগুলো একটু ভিন্ন। তো চলুন আমরা প্রোডাক্টগুলো দেখা শুরু করি। কাশেম ভাই, কোনটা দিয়ে শুরু করা যায় বলেন? জি ভাইজান, আজকে আমরা শুরু করব শীতের যে আইটেমগুলো আছে, এখন এগুলো কোথায় পাবে, কোথায় থেকে আনবো বা কোথা থেকে কিনবো, অনেকে খুঁজেন। জরুরি জিনিসটা তার জরুরি, কিন্তু সে মানে কোথা থেকে পাবে অনেকে জানে না। তা আমাদের কাছে অনেক আইটেমও আমরা ভিডিও দিয়েছি, অনেকে আমাদেরকে বলে ভাই এগুলো কই পাবো। একটা কথা বলি ভাই, জানে না বিদেশে যে দাম বেশি রাখবেন, না, জানে না বিদেশে দাম বেশি তা না, জানে না বিদেশে যে কম রাখবো, সেটার জন্য আজকে ভিডিওটা করা। ওকে, আপনার যেটা দরকার সেটাই পেয়ে যাবেন সেটা প্রাইজে। তো দেখা শুরু করি আমরা আজকে দেখাবো মিয়াকোর, যেটা হলো 3.5 লিটারের আপনার একটা, যেটা হলো ইলেকট্রিক ফ্লাক্স প্লাস আপনার এই ক্যাটেলো। এটাতে তৈরি হবে, এটাতে গরমও থাকবে। আচ্ছা, আজকে এটা তৈরি হবে, গরমও থাকবে। এখন দেখেন ভাই, এক প্রেসে এক কাপ চা বা কফি নিতে পারবেন। এখানে একটা প্রেস করবেন, যে চিহ্ন দেওয়া আছে, এটাতে এক প্রেসে একটা চা বা কফি নিতে পারবেন। এই যে লেখা আছে ডিসপেন্স, একটা চাপ দিবেন, এখান থেকে কফি বের হয়ে চলে আসবে। তারপর ভাই এটাতে একটু ব্যাপারটা একটু দেখাই দিই। ওকে, এটাতে প্রেস করেও নিতে পারবে, এখানে প্রেস করেও নিতে পারবে, দুই ভাবে করা যাবে। আর এটা হলো আপনার ভিতরে হলো সম্পূর্ণ স্টিল। একটু দেখাই দিই দর্শকদের, একদম কিন্তু স্টেইনলেস স্টিল, ফুড গ্রেডেড। হ্যাঁ, ফুড গ্রেডেড ইলেকট্রিকেতে তৈরিও করবে, প্লাস এটাতে আপনি যারা বাসা বাড়িতে মনে করেন যে পানি গরম করতে যাচ্ছে, গিজার কিনতে ভাই সবাই পারেন না ভাই, এখন গিজার কেনার দরকার নেই। আপনি যদি এটা থাকে বাসায়, আপনি এটাতে গরম পানি করে চা কফি পানি, এটা তো সারা বছর ব্যবহার করতে পারবে। এটা আবার চায়ের দোকান যারা ব্যবহার করে, কফি শপ যাদের আছে, তারাও এটা কিন্তু কিনে। এটা হলো খুবই সুন্দর একটা জিনিস, স্টিলের। আমি আবারও দেখা দিচ্ছি, এটা আবার হাতে ক্যারি করার সিস্টেম আছে। এই যে খুব সুন্দর এটা ক্যারি করার সিস্টেম আছে, এখানে ফ্লাক্স সিস্টেম আছে, এই যে তার দিয়ে আপনার লাইন দিয়ে দেখেন একবার ডাইরেক্ট লাইনে কিন্তু আপনি গরমও করতে পারবেন, আবার আপনি স্টোরেজ করে গরম রাখতেও পারবেন, যেটা 24 ঘন্টার সমাধান। হ্যাঁ, একবারে ক্লিয়ার। এটা হলো আপনার 3.5 লিটার যারা নেবেন, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের। এটা হলো আপনার প্রেসে আপনার সবকিছু পড়বে, দেখাই দিলাম। এটা দাম পড়বে আপনার একদম হাতের নাগালে। কেউ 5,000, কেউ 4,500 এর উপরে বিক্রি করে। আজকে ওইটা না, আমাদের একবার হোলসেল প্রাইস। এটা নিতে পারবেন মাত্র 4200 টাকা হলে এটা নিতে পারবেন, মাত্র 4200 টাকায়। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো নাকি? অবশ্যই 1 বছর ওয়ারেন্টি থাকবে। 1 বছর একটা ওয়ারেন্টি বলে ভাই 5 বছর 10 বছর সেটা না, কোম্পানিতে দিচ্ছে 1 বছর ওয়ারেন্টি, আমরা 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি। তারপর যদি আর মিয়াকোরটা বাড়ায় দেওয়ার মতো কিছু নাই, এটা সবাই জানে। আর এই প্রোডাক্টগুলো অনেক কোয়ালিটিফুল। আচ্ছা, অনেক কোয়ালিটি। এরপর আরো একটা দেখতে পাচ্ছি, তারপর আরেকটা আছে যেটা 4.5 লিটার, একটু সাইজ বড় 4.5 সেম স্টাইলেরই আপনার এই স্টোরেজ করতে পারবে, প্লাস সবকিছু করতে পারবে। এবং এটাতে আপনার স্টিলের ভিতরে, সব স্টিলের ভিতরে। হ্যাঁ, এটা আপনার হাতে ক্যারিও করতে পারবে কেউ। এটা আবার পাঞ্চ সিস্টেম আছে। হ্যাঁ, এটা লক ভাই একটু দেখাই দিই সামনে এনে। এই যেটা লক করলে এটা পাঞ্চ করলে আর পড়বে না, এই যে পাঞ্চ করবে না। এখন এটা লক করে দিলাম, এখন পাঞ্চ করলে এটা আপনি সুন্দর বাইরে হবে। সুন্দর, ঠিক আছে। আচ্ছা ভাই, ডিজাইনটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, অনেক কিউট। আর কতটুকু अवेलेबल আছে এটা দেখার জন্য একটা মিটারও আছে। আগেরটা তো ছিল, আমরা একটু স্কিপ করছি, এখানে কিন্তু আমরা দেখাই দিলাম, মিটারও আছে। জি, ওকে। যারা এই 4.5 লিটার নিবে তাদের জন্য আমরা দামটা বলে দিই। এটা 5,500 টাকা বর্তমান মার্কেট চলতেছে, সেটা না, আমাদের কাছ থেকে যারাই নেবেন, এটা 4.5 লিটার মিয়াকোর ক্যাটেল যেটা, সেটা নিতে পারবেন হলো আপনার 4600 টাকা হলে নিতে পারবেন, 4600 টাকা হলে এটা নিতে পারবেন। ওকে, তার পাশাপাশি দেখাবো প্রেস্টিজ ব্র্যান্ডের। এটাও খুব পুরাতন ব্র্যান্ড ভাই, এটাও আপনারা সবাই জানেন, সম্পূর্ণ
সম্পূর্ণ স্টিলের, Okay. এটার ভিতরে বাইরে সম্পূর্ণ স্টিল। এটা হলো আপনার এটাতে তৈরি হবে না, এটাতে গরম করে রাখতে হবে। আচ্ছা আচ্ছা, যেটাতে আপনার ফ্লাক্স একদম জেনুইন ফ্লাক্স, যেটা বলে ফ্লাক্স। এটা হলো আপনার আবার এটা খুলে পাম্পিং সিস্টেম আছে, সবকিছু ওয়াশ করতে পারবেন, ধুতে পারবেন, এটা নিয়ে চলে যেতে পারবেন কোথাও যদি যাইতে চান, একবার গরম থাকবে। ফ্যামিলি ট্যুরে চলে গেলেন, তারপরে নিয়ে চলে এটা তো যাবেন। অন অফ সিস্টেম আছে, একটু সামনে আসেন দেখাই দিই। এটা তো অন অফ সিস্টেম আছে, এখন পাঞ্চ করলে হবে না, এটা অন করে দিলে এখন পাঞ্চ করলে হবে। ওকে ওকে। আবার এটাতে একটা সিস্টেম আছে, যেহেতু আমি এটাতে ঢালবো, দেখা যায় টেবিল থেকে চাটা যখন এখানে প্রেস করবে দূরে ছিটাবে, এটাকে একটু নামাই দিতে পারবে। ওকে ওকে, সুন্দর টেবিলে রেখে আপনি এবার পাঞ্চ করেন, চাটা পড়ে যাবে। আবার চাইলে এটা লক করে উঠাই দিতে পারবেন, ঠিক আছে। ওয়াশ টশ করার জন্য সবকিছুর ব্যবস্থা সুন্দর আছে। এটা হলো দুইটা সাইজ ভাইয়া, 3.5 লিটার 4 লিটার। তো আমরা এক এক করে দুইটা একই সিস্টেম, যেহেতু একটা দিয়ে দেখাই দিলাম, সেম ভাবে এটা তো চা কফি ঢালতে পারবে, আবার উঠে নিতে পারবে, ঠিক আছে। সেম সিস্টেম। তো আমি এক এক করে দাম বলে দিই। এটা যারা নেবেন এটা পড়বে আপনার 2650 টাকা হলে 3.5 লিটার নিতে পারবে। আচ্ছা আচ্ছা। তারপরে আসেন যেটা, এটা আছে 4 লিটার। 4 লিটার যারা নেবেন তারা নিতে পারবেন, এটা পড়বে আপনার 2950 টাকা হলে এটা নিতে পারবেন। ওকে ওকে, 2950 টাকা হলে 4 লিটার নিতে পারবেন। এখন আমরা আরেকটু ভিন্ন ধরনের আইটেমটা দেখাবো। এখানে দেখলাম চা পানি কফি এগুলোর জন্য, আর এবার দেখাবো হলো খাবার রাখার জন্য। ওকে, খাবার রাখার জন্য যারা নিতে চাচ্ছেন তাদের এই যে মিল্টনের, যেটা মেড ইন ইন্ডিয়া মিল্টন, হ্যাঁ, এটা হলো আপনার একজনের জন্য জুনিয়র যেটা আর কি, এটা হলো আপনার হাতে ক্যারি করতে পারবেন, কাঁধে বেল্ট নিতে পারবেন, যেভাবে মন চায় এভাবে ইউজ করতে পারবেন। এটা পড়বে 1350 টাকা। 4 বাটি, একটু বাটিটা দেখাই দিই, নন ম্যাগনেট বাটিগুলো হবে, বাটিগুলো হবে নন ম্যাগনেট বাসা ভাই, এই যে বাটিগুলো হবে নন ম্যাগনেট। জি, চুমুক টাচ করবে না ভাই, যেহেতু চুমুক ধরে তাহলে টাকাটা আইসা ঘরে এসে দিয়ে টাকাটা রিটার্ন ব্যাক করে নিতে যাবেন, এবং মাল দিতে হবে না, টাকা ব্যাক করে নিয়ে যাবেন চুমুক ধরলে। এটা হচ্ছে মিল্টন ব্র্যান্ড। ওকে, তারপরে যেটা দেখাবো এটা হলো, এটা প্রাইসটা বলে দিন। আচ্ছা ভাই, এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি। এটা হলো 1350 টাকা হলে মিল্টনের জুনিয়র ক্যারিয়ারটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, 1350 টাকা। এই যে এটা হলো জুনিয়র ক্যারিয়ারটা মিল্টনের। অনেকের কিন্তু বাসা থেকে খাবার আসে, হ্যাঁ, বাসা থেকে খাবার আসে, কিংবা দোকানে, তাদের একটু বেশি অ্যারেঞ্জমেন্ট দরকার হয়, তাদের জন্য এই যে বড় বাটি, এটা হলো আপনার নাইট 5 বাটি। এটা হলো আপনার 5 বাটি ক্যারিয়ার, ঠিক আছে। এই যে 5টা বাটি আছে এখানে, এটাও নন ম্যাগনেট, মেড ইন ইন্ডিয়া। ওকে, ঠিক আছে, প্রত্যেকটা বাটিতে একটা করে ঢাকনা থাকবে। যারা এটা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারবেন। এটার দাম পড়বে হলো আপনার 3150 টাকা হলে এটা নিতে পারবেন। 3150 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন আপনার মিল্টনের 5 বাটি ক্যারিয়ার। ওকে, এই পাশে যেটা আছে এটা কি এটার চেয়ে একটু ভিন্ন? এইটার চেয়ে আরো বড়। এটা যারা আরো বেশি করে খাবার নেবেন, 4-5 জনের খাবার নিতে চাচ্ছেন, আচ্ছা আচ্ছা, এটা হলো, এটাও মেড ইন ইন্ডিয়া। এই যে দেখাই দিই ভাই, একটু ক্যামেরাটা নেন, মেড ইন ইন্ডিয়া লেখা আছে এখানে খোদাই করে, ঠিক আছে। এই যে মিল্টন ব্র্যান্ডের। আর এটাতে আপনি চাইলে এগুলো আবার এটা ফালাই দিলে একটু দেখাইতে পারি ভাই, কোনো সমস্যা নাই ভাই। শক্তপোক্ত, অনেক হেভি ভাই, এটা দিয়ে আপনি টাইলস ভেঙে যাবো, কিন্তু বাটির কিছু হবে না, অনেক হেভি কিছু হবে না। জি, এটা প্রাইস কত আছে? এটার প্রাইসটা হলো 4100 টাকা হলে এটা নিতে পারবে। 4100 টাকা হলে এটা নিতে পারবে যারা এটা নেবেন। এটাও 5 বাটি, বাটিগুলো একটু দেখাই দিই। প্রত্যেকটা আবার আপনার নরমালি স্টেনলেস স্টিলের এমন একটা টিফিন ক্যারিয়ার নিতে কিন্তু 2000-3000 টাকা লেগে যায়। হ্যাঁ, এরকম একটা স্টেনলেস স্টিল নিতে এরকম টাকা লাগে। তাহলে আপনার বাটি সহকারে হট এন্ড কুল, এটা আপনার 24 ঘন্টা বলে, আমি 24 ঘন্টা দিচ্ছি না ভাই, কেউ 24 ঘন্টা খাবার রেখে খায় না। তো আপনি 12 ঘন্টা রেখে যদি এটা খাবারটা খাইতে পারবেন, ফুড গ্রেড থাকবে। 24 ঘন্টা দেওয়া এর উদ্দেশ্য হলো এটা যে খাবারটা গন্ধ হবে না। ওকে ওকে, 304 গ্রেড স্টিল, তো যার জন্য খাবারটা গন্ধ হবে না। এসএসের উপরে যেহেতু জিনিসটা, আর এক্সট্রা কোনো প্লাস্টিক যেহেতু এটা টাচ করতে পারতেছে না, সেক্ষেত্রে প্লাস্টিক ধরনের কোনো স্মেল হবে না। স্টিল, ঢাকনা সহ স্টিলের। হ্যাঁ, এটা যারা নেবেন 4100 টাকা হলে এটা নিতে পারবেন ভাই। সারা বাংলাদেশে কুরিয়ারের সিস্টেম আছে তো নাকি? জি ভাই, এটা আমাদের অবশ্যই কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে যার যেটা পছন্দ হয় বলবেন, আমরা ওই জিনিসটাই দিব। সামথিং কিছু অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে বাদ বাকি টাকা যেটা থাকবে সেটা কুরিয়ার মাধ্যমে আমাদেরকে পৌঁছে দিতে পারবে। আচ্ছা, আর এছাড়া যারা সরাসরি আসবেন, আমি লোকেশনটা বলে দিই, নিউ ভাই ভাই ক্রোকারিজ, এটা দোকান নাম্বার 104-5, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অর্থাৎ বিশ্বাস বিল্ডার্সে। তো অবশ্যই চলে আসবেন, স্পেশালি আইটেমগুলো অ্যাভেলেবল থাকবে, খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটু শীত আসলে দাম বেড়ে যায়। জি ভাইজান, অবশ্যই দ্রুত এসে খুব মিনিমাম প্রাইসে নিয়ে যেতে পারবেন। তো আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।